500 টাকা 50% ডিসকাউন্ট দিতে 3300 টাকা সানভাইজার পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু 30 পিন লক ফ্রেম একদম ফ্রি আছে। অ্যাপেক্সের সকল মডেলের সাথে 10% ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে ওকে, এটার সাথে আমরা একটা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব। এটার সাথে আমরা একটা হেলমেট পলিশ ফ্রি দিয়ে দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অলরেডি বুঝে গেছেন হয়তো যে কিসের জন্য ভিডিওটি। হ্যাঁ, আজকে কিন্তু এক্সোর নিয়ে ভিডিও করব। এক্সোর হেলমেট আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 10% পর্যন্ত ডিসকাউন্ট, আর পাশাপাশি গিফট তো আছেই, কিছু না কিছু অবশ্যই পাবেন, কোনো বাদ নেই। তো আজকে আমরা চলে আসছি রুবেল অটোতে, মিরপুর 10 নম্বরে। এর অ্যাড্রেসটি আপনাদের শুরুতে বলে দিচ্ছি, এটা মিরপুর 10 নম্বর ফায়ার ব্রিগেডের উল্টা পাশে, অথবা ফলপট্টির মসজিদ গলিতে সামনে চলে আসলে সোজাসুজি দেওয়ান প্লাজার নিচতলায় রুবেল অটোর অবস্থানটি। আর আপনাদের সুবিধাতে এইসবের অ্যাড্রেসটি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে আপনারা খুব সহজেই সবটি ভিজিট করতে পারেন আর আপনাদের পছন্দনীয় যে কোনো হেলমেট আপনারা সংগ্রহ করতে পারেন। আর ভিউয়ার্সরা যারা ঢাকার বাইরে থেকে হেলমেটগুলো নিতে যাচ্ছেন, আমার সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে এইসবের নাম্বারটি দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা নক করে কিন্তু আপনারা এই হেলমেটগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে কিন্তু আমরা বলে দিলাম যে এক্সোরে কিন্তু চমৎকার ডিসকাউন্ট আছে, আবার বেশ কিছু গিফটও আছে। তো সম্পূর্ণ ভিডিও না টেনে অবশ্যই দেখবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, তাহলে পেজটিকে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো ভিউয়ার্সরা কথা বাড়াবো না, এক্সক্লুসিভ কালেকশনে শুরু হয়ে যাচ্ছে আজকে ভিডিওটি। রুবেল ভাই, আজকে কিন্তু যে অফারটা আমি জানি যে আজকে কিন্তু এক্সোরের উপর বিশাল একটা অফার আছে, ঠিক আছে, এবং খুব চমৎকার গ্রাফিক্সও আছে, একদম সম্পূর্ণ নতুন কালেকশন। তো সবগুলো আলোচনা করব, ফার্স্টে কোনটা দিয়ে প্লিজ? আজকে রেসিং ডাক নিয়ে শুরু করি। রেসিং ডাক এর দাম হলো 500 টাকা, 50% ডিসকাউন্ট দিতে 3300 টাকার মতো আসবে। মাত্র 3300 টাকা। মাত্র 3300। তো ভিউয়ার্স যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে একটা ভালো মানের হেলমেট ক্রয় করবেন, কিন্তু দাম অনেক বেশি ছিল বলে কিনতে পারছিলেন না, তারা প্লিজ দ্রুত আসে পড়েন। এটা ডট এবং ইসি সার্টিফিকেশন, এটা ভিতরে সানভাইজার পেয়ে যাবেন এবং এটার সাথে 30 পিন লক ফ্রেম একদম ফ্রি আছে। আচ্ছা, পিন লকও ফ্রি আছে? পিন লক ফ্রি আছে একদম। তো এটা মাত্র 3300 টাকা দাম আসবে। এটা দাম হলো 50% ডিসকাউন্ট আছে। এরপরে যেটা দেখাবো সেটা হলো জাতির ক্রাশ ব্ল্যাক হেলমেট। ব্ল্যাকটা, হ্যাঁ, জাতির ক্রাশ। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পুরো ব্ল্যাক একটা হেলমেট, এটার সাথে ম্যাট কালার হয়। ম্যাট কালারটা আমাদের কাছে আছে। এটা 10% ডিসকাউন্ট আছে এখন আমাদের সাথে। এটাতে 10% ডিসকাউন্ট আছে। এটা হলো অ্যাপেক্স সিরিজ বলে। অ্যাপেক্সের সকল মডেলের সাথে 10% ডিসকাউন্ট পাচ্ছেন এখন। ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, তো ভিউয়ার্স অ্যাপেক্স সিরিজটার উপর কিন্তু 10% ডিসকাউন্ট আছে। পরে হচ্ছে এরপর 299 এটা স্পেশাল এডিশন, এটাতে কোনো ডিসকাউন্ট নাই, এটাতে কোনো ডিসকাউন্ট দিচ্ছে না আমরা। ওকে ওকে, এটার সাথে আমরা একটা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব আপনাকে। উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব আপনাকে আমরা। ওকে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাতে সাইজ আছে, এম আছে, এল আছে, এক্সেল আছে, খুব ভালো মানের সবগুলো সাইজ अवेलेबल পাওয়া যাবে। প্রত্যেকটা সাইজে अवेलेबल আছে। এটার সাথে একটা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার এক্সোর, এটা হলো পাইথন সিরিজ। ওকে, এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট নাই, তবে এটার সাথে আমরা একটা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব আপনাকে। উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব। আচ্ছা, সমস্যা নেই, ডিসকাউন্ট না থাকলে কিছু না কিছু ফ্রি পাচ্ছেন। কিছু না কিছু ফ্রি আজকে আমরা দেব আপনাদের। আচ্ছা, মানে উপহার থাকবেই। হ্যাঁ, এটাতে আপনারা একটা পাবেন, আপনি উইন্ড ব্রেকার ফ্রি পেয়ে যাবেন। এটা দামটা কত প্লিজ? এটা দাম মাত্র 3500 টাকা। 3500 টাকা পাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা পাচ্ছেন সেটা হলো পাইথনের এটা ব্লু গ্রাফিক্স, এটার সাথে উইন্ড ব্রেকার ফ্রি আছে আপনাদের। এটা উইন্ড ব্রেকার ফ্রি আছে আমাদের। ওকে, যেহেতু গরম চলে আসছে, সামনে বৃষ্টি আসতেছে আপনার, তো এখন তো অনেকেই উইন্ড ব্রেকার একটু চাপ, আর সবাই উইন্ড ব্রেকার করার চেষ্টা করতেছে। ওকে ওকে, এটার সাথে আমরা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব আপনাকে। আচ্ছা আচ্ছা। এরপরে আছে হাফ পেজ হচ্ছে রেট্রো বলে এটাকে। এটা হচ্ছে শুধুমাত্র ব্ল্যাক কালারটাই আছে আমাদের শপে এখন। ওকে ওকে, তো এটার সাথে আমরা উইন্ড ব্রেকারটা ফ্রি দিয়ে দেব। হ্যাঁ, আমি লাস্টে উইন্ড ব্রেকারটা দেখাবো, কোন উইন্ড ব্রেকারটা আপনাদেরকে ফ্রি দিয়ে দেব আপনাকে। ওকে ওকে, দেখতে পাচ্ছেন এটা। এটা প্রাইস মাত্র 3500 টাকা, সাথে একটা উইন্ড ব্রেকার ফ্রি আছে আমাদের এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে হচ্ছে সেম, এটা হচ্ছে অ্যাপেক্স সিরিজেরই। অ্যাপেক্স সিরিজে এটাকে বলে পাইথন সিরিজ বলে এটাকে। আচ্ছা, এটা পাইথন সিরিজ। প্রাইস হলো মাত্র 3500 টাকা। তো এটার সাথে আমরা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব আপনাকে। এটার সাথে উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব। ওকে, ওটার দেখতে অনেকটা একই রকম, কিন্তু একটু চেঞ্জ আছে। এটা একটু চেঞ্জ আছে। এটার ভিতরে সানভাইজার পেয়ে যাবেন না, এটা ভিতরে সানভাইজার নাই, আর এটার সাথে পিন লক ফ্রি নেই আর ফ্রি নেই। আচ্ছা আচ্ছা, ওটা তো ফ্রি আছে। সানভাইজার আছে, পিন লক ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, তো এটা মাত্র 3500 টাকা। 3500 টাকা, এটার সাথে উইন্ড ব্রেকারটা ফ্রি পেয়ে যাবেন আপনারা। ওকে, এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে এক্সোরের রেসার বলে। এটাতে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। 10%? হ্যাঁ, 10%। এটাতে কিন্তু একটা স্পয়লার থাকে, অনেক সুন্দর একটা স্পয়লারটা পরে লাগাতে যাবে নাকি? এটা লাগিয়ে দেওয়া যাবে, এরকম একটা স্পয়লার পাবেন আপনারা। স্পয়লার পাবেন একটা, স্পয়লারটা আপাতত খুলে রাখা, মানে এটা আসলে হইছে, খুলে রাখি, এটা আসে এভাবে পরে ফিটিং করে দেওয়া হয়। করে দেব। এটার সাথে আপনারা সানভাইজার পেয়ে যাবেন এবং সানভাইজার আছে, পেয়ে যাবেন আপনারা। পিন লক ফ্রি আছে না? হ্যাঁ, পিন লক 30। হ্যাঁ, 30টা ফ্রি আছে। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। 10% ডিসকাউন্ট দিলে আসলে 5400 টাকা, 600 টাকা ডিসকাউন্ট আছে আমাদের শপে আসলে। ওকে, এর সাথে ফ্রি নেই কিছু, এই তো? হ্যাঁ, না, এটা 10% ডিসকাউন্ট আছে। আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে আপনাদের ভেনোমাস। হ্যাঁ, এটা হচ্ছে ভেনোমাস ব্লু এটাকে বলে। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। এটারও 10% ডিসকাউন্ট আছে আমাদের শপে আসলে এখন।
তো এটার সাথে আমরা আপনাকে ওই যে একটা এটা কি বলে, এটাকে স্পয়লারটা আমরা দিয়ে দিব আপনাদের সাথে 10% ডিসকাউন্ট আছে। এরপর হচ্ছে পাইথনের সকল মডেল, পাইথনের যত মডেল আছে সব সাথে একটা উইন্ড ব্রেকার ফ্রি দিচ্ছে। উইন্ড ব্রেকার ফ্রি আছে। অ্যাপেক্স সিরিজে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে দিব। এরপরে হচ্ছে আপনার স্ট্রিট, এটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রিডম বলে এটাকে। এটার প্রাইস 6000 টাকা, এটাতে কোনো ডিসকাউন্ট নেই। তবে এটাতে আমরা কি করব, একটা আপনাকে হেলমেট লক ফ্রি দিয়ে দেব। হেলমেট লক ফ্রি দিবেন? এটা হেলমেট লক ফ্রি দিয়ে দেব। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, হেলমেট চুরির টেনশন বাদ, শুধুমাত্র এই মডেলটার সাথে আমরা হেলমেট লক ফ্রি দিয়ে দেব। ওকে। এরপরে আছে ফ্রিডম, এটা হচ্ছে ব্যাটম্যান। আচ্ছা আচ্ছা। এটার দাম হচ্ছে 6500 টাকা। 6500 টাকা। এটা বাজারে নতুন আসছে, এটার সাথে ফ্রি আছে। আচ্ছা, এটা গ্রাফিক্সটা অনেক সুন্দর, কিন্তু একটু দেখি গ্রাফিক্সটা। খুব সুন্দর আছে। এটার সাথে আমরা একটা হেলমেট পলিশ ফ্রি দিয়ে দেব। হেলমেট পলিশ ফ্রি দিবেন? হেলমেট পলিশ ফ্রি দেব। 790 টাকা দাম একটা হেলমেট। 790 টাকা হেলমেট পলিশ ফ্রি দিয়ে দেব। ও মাই গড। আচ্ছা, এটার দামটা কত? এটা প্রাইস হলো 6500 টাকা। 6500, তার মানে 10% উপর ডিসকাউন্ট পাচ্ছে। এটাতে আমরা ডিসকাউন্ট দিতে পারতেছি না, কারণ এটা অফিশিয়াল ভাবে কোনো ডিসকাউন্ট নেই আমাদের, সেটা আমরা পারতেছি না। তাই গিফট দিয়ে দিচ্ছি। গ্রাফিক্সটা খুব সুন্দর আসছে, নতুন আসছে। এটার সাথে একটা সানভাইজার পেয়ে যাবেন। আচ্ছা, এটা স্পয়লার স্টাইলটা অনেক সুন্দর। না, এটা স্পয়লার হয় না, মানে ওই তো, মানে স্পয়লার মতো করছে, কিন্তু সুন্দর লাগতেছে। ব্যাটম্যানের সাথে কিন্তু আপনারা ইরিডিয়াম ভাইজারটা একদম ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইয়া তো আছেই, মানে এক্সট্রা একটা এক্সট্রা ইয়া পেয়ে যাচ্ছে। আমাদের এটা ডাবল। হ্যাঁ, ডাবল। আমাদের তরফ থেকে একটা 790 টাকা দামের হেলমেট পলিশ একদম ফ্রি আছে। হ্যাঁ, হেলমেট পলিশ ফ্রি, সাথে একটা আবার ভাইজারও ফ্রি পাচ্ছেন। ভাইজারও ফ্রি পাচ্ছেন। এটার সাথে কিন্তু 30 পিন লক ফিল্ম একদম ফ্রি। হ্যাঁ, আবার পিন লকটাও ফ্রি আছে। ফ্রি আছে এটার সাথে, এবং এটা কিন্তু সানভাইজার পেয়ে যাবেন। সানভাইজারটাও আছে। আচ্ছা আচ্ছা, সানভাইজারটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, মানে এটা কিন্তু ডট এবং সার্টিফিকেশন, মানে একের ভিতরে সব, একের ভিতরে সব পেয়ে যাবেন। আবার ডট ইজ ডাবল সার্টিফাইড। ওয়াশেবল প্যাডিং দেখতে পাচ্ছেন, এটা ওয়াশ করা যায় এটার সাথে। এটা প্রাইস হলো 6500 টাকা। 6500 টাকা। আচ্ছা আচ্ছা। পরে যেটা আছে সেটা হচ্ছে অ্যাপেক্সের আপনার হান্টার সিরিজ বলে এটাকে। ওকে, হান্টার সিরিজ। হ্যাঁ, এটার সাথে আপনার 10% ডিসকাউন্ট পাবেন এখন আমাদের। 10% ডিসকাউন্ট अवेलेबल। আচ্ছা, 6000 টাকা, আমাদের সব থেকে নিলে এখন 5400 টাকা রাখবো এটা। আচ্ছা, ভিউয়ার্স, এই অফারটা কিন্তু 4 রাত পর্যন্ত। 4 রাত পর্যন্ত। এরপরে আছে আপনার এক্সোরের স্পেশাল এডিশন, যেটাকে বলে পাইথন স্পেশাল এডিশন। হ্যাঁ, BT50। BT50 এটা প্রাইস হলো 3500 টাকা। এটার সাথে আপনার উইন্ড ব্রেকার ফ্রি পেয়ে যাবেন। উইন্ড ব্রেকার ফ্রি পেয়ে যাবেন। ফ্রি পেয়ে যাবেন, এবং এটা কিন্তু সারা বাংলাদেশে আপনার কুরিয়ারে নিলেও আমরা উইন্ড ব্রেকার ফ্রি দিয়ে দেব আপনাদের। ওকে ওকে ওকে। এবং আমাদের শপে আসলে তো উইন্ড ব্রেকার আমরা দিয়ে দেব আপনাদের সাইজ অনুযায়ী। এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে নিবেন, অবশ্যই আমাদের সাইজটা একটু কনফার্ম করবেন, আমরা আপনাকে উইন্ড ব্রেকার ফ্রি। সাইজটার জন্য কনফার্ম করতে হয় তো? সাইজটার জন্য কনফার্ম করতে হয়। ওকে। আর উইন্ড ব্রেকারটা হচ্ছে আপনার আচ্ছা, আমরা উইন্ড ব্রেকারটা দেখি, যে উইন্ড ব্রেকারগুলো ফ্রি দেওয়া হবে আপনাদেরকে। উইন্ড ব্রেকারটা হচ্ছে আপনার ভয়েজারের, ভয়েজার উইন্ড ব্রেকার ফ্রি দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এই যে এই ধরনের উইন্ড ব্রেকারটা আপনারা ফ্রি পাচ্ছেন আপনারা। বাইক রাইডের জন্য কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো রাত্রে রেডিয়াম হবে, রাত্রে রেডিয়াম জ্বলবে না? রেডিয়াম জ্বলবে, এবং খুবই সুন্দর এটা, এবং কাপড়টা খুবই উন্নত মানের। তো এটার মার্কেট প্রাইস 300 টাকা আছে, তো এই 300 টাকায় ফ্রি দিয়ে দেব আপনাকে, মানে উইন্ড ব্রেকারটা আমরা ফ্রি দিয়ে দেব আপনাকে। ওকে। আচ্ছা, মানে প্রাইসটা বলে দেওয়া হয়, যদি কেউ আলাদা কিনতে চায় যে ভাই আমাকে তো আরেকটা উইন্ড ব্রেকার লাগতে পারে, তো এটা মার্কেট প্রাইস 300 টাকা এখন আছে। ওকে। সো এক্সোর প্রেমীরা যারা আছেন, তো এক্সোরে অনেক কালেকশনই দেখলেন আমাদের এখানে, মোটামুটি একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়েছে আমাদের শপে আসলে। আর ঢাকা এবং ঢাকার বাইরে, আমি বারবার বলছি, ঢাকা এবং ঢাকার বাইরেও আপনাদের সেম প্রযোজ্যই থাকবে আপনার ডিসকাউন্টের ক্ষেত্রে, এবং উইন্ড ব্রেকারটা ফ্রি পেয়ে যাবেন আপনারা। তো সবাইকে আমন্ত্রণ জানালো আমাদের রুবেল অটো থেকে, আপনারা আসবেন আমাদের শপে।